আমি জেবিন হোসেন চলে আসলাম মেন ফরেস্ট পেজ থেকে রাতের লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার, কে কোথায় আছো তাতে লাইভে জয়েন হয়ে যাও এন্ড আমাকে বলো আমার নেট সাউন্ডটা একদম ক্লিয়ার কিনা, কথা ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে কিনা, এবং যারা যারা জয়েন করবা জয়েন করে লাইভটা শেয়ার করে লিখো শেয়ার ডান, ঠিক আছে? ওকে, এন্ড কি খবর সবার, সবাই কেমন আছো, কি অবস্থায় আছো, যে যেখানে আছো তাড়াতাড়ি আমরা জয়েন হয়ে যাব, ঠিক আছে? দীপিকা বিশ্বাস হাই আপু, হাই আপু, হাই হ্যালো সবাইকে। এন্ড হচ্ছে সবার কি খবর, ঠিক আছে? একদমই তো হচ্ছে রোজা চলে আসছে তাই না? আজকে তো একটা আচ্ছা দ্বিতীয় রোজার হচ্ছে আমরা আচ্ছা আমি একটু দেখি আমার সবকিছু ঠিক আছে। যারা জয়েন করতে তাড়াতাড়ি হচ্ছে লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, ঠিক আছে? এবং হচ্ছে লাভ লাইক লেগ ভার্সনে ক্লিক করে বেশি বেশি কমেন্টস করে উইনার হয়ে যাও। হ্যাঁ আচ্ছা আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর বলো কি খবর সবাই, ঠিক আছে? কে কে চাচ্ছ আপু সব ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। এন্ড সব যদি ঠিকঠাক থাকে তাতে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, বেশি করে কমেন্টস করে ফেলো। মানে যার গিফট চাই, মানে আমার পরা ড্রেসটা যার 500 টাকা দিয়ে কেনার ইচ্ছা আছে সে তাড়াতাড়ি করে লাইভে জয়েন হবা, লাইভটা শেয়ার কেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করে ফেলবা, ঠিক আছে? ওকে, সো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যায়। দেখো এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, যারা কিনা লাইভটা বেশি করে শেয়ার করবা, প্রোফাইল এন্ড হচ্ছে তোমার গ্রুপ এন্ড হচ্ছে বেশি করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক এন্ড বেশি বেশি করে কমেন্টস, ঠিক আছে? যারা করবা, যারা উইনার হতে পারবে এসব করে, তারা কিন্তু হচ্ছে আজকে আমার লাইভের এই ড্রেসটা কিন্তু হচ্ছে 500 টাকা দিয়ে কেনার সুযোগ আছে, ঠিক আছে? অফার প্রাইস, ওকে? আদারওয়াইজ কিন্তু উইনার হতে না পারলে ড্রেসের প্রত্যেকটা প্রাইস ফিক্স, ঠিক আছে? সো যারাই আমাকে দেখতেছো একদমই সুবর্ণ সুযোগ, জাস্ট লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করো বেশি বেশি করে এন্ড বেশি বেশি করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক করে ফেলো, ঠিক আছে? কেমন আছেন আপু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো, ঠিক আছে? কি খবর বলো, কি খবর তোমাদের, ঠিক আছে? এন্ড যারা যারা জয়েন করতেছো বলো রোজা কেমন কাটতেছে, ঠিক আছে? কার রোজা কেমন কাটতেছে, কার কি অবস্থা? ঈদ শপিং তো অলরেডি সবার নিশ্চয়ই শুরু হয়ে গেছে তাই না? এবং এত সুন্দর সুন্দর ড্রেস তোমাদের জন্য নিয়ে আনা হয়েছে, এবং প্রত্যেকদিন লাইভে তো আমি আসি, এবং আমি এসে কিন্তু একটা গিফটই কিন্তু জাস্ট আমি রাখছি, সেটা কি জানো? সেটা হচ্ছে প্রচুর লাইভটা শেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক বেশি করে ক্লিক করবা। উইনার হতে পারলে কিন্তু আমার এই যে লাইভে যে ড্রেসটা দেখতেছো, এই যে হাতে পরা ড্রেসটা তোমরা 500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? এত সুন্দর একটা গিফট তোমাদের রেডি হয়ে আছে। তো সবাই আমরা কি করব, লাইভে জয়েন হব এবং লাইভটা শেয়ার কেয়ার করব, বেশি বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাব, ঠিক আছে? দেখো এত সুন্দর ড্রেস দেখছো, একদমই হচ্ছে ডিভাইডেড প্লাজো। হ্যাঁ আমাদের সবার প্রিয় হচ্ছে ডিভাইডেড প্লাজো। হ্যাঁ ওকে, একদমই 3 গজের উপরে কাপড় আছে। সো আমি সবকিছু বলে দিব, সবাই একটু জয়েন হয়ে যায় আমরা তাড়াতাড়ি করে, এন্ড হচ্ছে সবাই আমরা হচ্ছে লাইভটা শেয়ার করব, ঠিক আছে? বেশি করে শেয়ার করতে হবে আপুরা, ঠিক আছে? বেশি করে শেয়ার কেয়ার, বেশি করে হচ্ছে কমেন্টস এন্ড বেশি করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিকের মাধ্যমে কিন্তু উইনার হওয়া পসিবল, ঠিক আছে? আচ্ছা একটু বেশি বেশি করে কমেন্টস করো, একটু বেশি বেশি লাইভটা শেয়ার করো যদি কেউ উইনার হতে চাও, ঠিক আছে? ওকে, সো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যা। আজকে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি তোমাদের জন্য, এটার মধ্যে কিন্তু 2টা কালার অ্যাভেলেবেল আছে। সো একদমই ওয়েট করা যাবে না, যারাই জয়েন করবা জয়েন করেই হচ্ছে লাইভটা শেয়ার কেয়ার করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, আমি কিন্তু সময় নিচ্ছি তোমাদের জয়েনিং এর জন্য, ঠিক আছে? তো সবাই একটু জয়েন হতে পারো, এবং জয়েন হওয়ার সাথে সাথে আপনারা লাইভটা শেয়ার করে ফেলবা, ঠিক আছে? শেয়ার করে লিখবা আপু শেয়ার ডান, দেন হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবা, বেশি বেশি করে হচ্ছে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক করতে হবে আপুকে ভালোবেসে, ঠিক আছে? এবং আপু তোমাদেরকে ভালোবেসে কিন্তু এত সুন্দর একটা হচ্ছে গিফট প্রাইস রেডি করে রাখছি, ঠিক আছে? আজকে অনেক সুন্দর লাগছে আপনাকে আপু। আপু পিঙ্ক কালার যে পরে তাকে আবার সুন্দর না লাগতে পারে বলো তো? পিঙ্ক কালারটা হচ্ছে এরকম একটা কালার, মানে যে পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ মানে পিঙ্ক মানে হচ্ছে অলওয়েজ সুন্দর একটা কালার, যেটা হচ্ছে তোমার সবাইকে মানিয়ে যায়, তাই না? সো আমার পর ড্রেসটা কিন্তু তোমরা যারা কিনা লাইভ শেয়ার করবে, বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক বেশি করে ক্লিক করবো, উইনার হতে পারলে কিন্তু আমার এই ড্রেসটা হচ্ছে তোমরা 500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? আমি কিন্তু সবকিছু বলে দিলাম। এন্ড বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো তখন ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর হচ্ছে তোমার সঠিক ফোন
ফোন নাম্বার এন্ড হচ্ছে তোমার বাসায় অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্সে কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসে, ঢাকার বাইরে গাজীপুর, সাভার, তুমি যেখানে হও না কেন 150 টাকা কিন্তু আমাদের একদমই ফিক্স, ঠিক আছে? এবং ড্রেসের প্রাইসও কিন্তু ফিক্সড। এবং শুধুমাত্র লাইভে এসে যারা গেমস খেলবা, লাভ লাইভ রিঅ্যাকশনে ক্লিক করবা, লাইভ শেয়ার করবা বেশি বেশি করে, তারা কিন্তু উইনার হতে পারলে হচ্ছে শুধুমাত্র এই ডিসকাউন্টটা, মানে হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ, ঠিক আছে? ওকে, এন্ড হচ্ছে আমাদের সারা দেশে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি, আমাদের কোনো টাকা বিকাশ করতে হয় না ডেলিভারি চার্জটা, ঠিক আছে? দ্যাটস ওয়াই তোমরা সবাই যারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিবা তারা অবশ্যই ড্রেসের প্রত্যেকটা পার্ট চেক করবা যে আপু প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা, তারপর হচ্ছে পেমেন্টটা পে করবা, ঠিক আছে? এখন তো আমাদের হচ্ছে অনেক রাশ টাইম চলতেছে, সো একটু হচ্ছে তোমার ডিফেক্ট থাকতেই পারে, সো কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তুমি হচ্ছে অনেক সময় নিয়ে তুমি ড্রেসটা ভালো করে চেক করো, ড্রেসের সবকিছু ঠিক আছে কিনা। তোমার যদি কোনো ধরনের প্রবলেম থাকে তুমি রিটার্ন করে দিবা, আমরা আবার ফ্রেশ পিসটা সেন্ড করে দেবো উইদাউট ডেলিভারি চার্জ, কোন ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে? ওকে, সো সবকিছু কিন্তু বলে দিলাম, সেই হচ্ছে অল ইনফরমেশন। আপু শেয়ার ডান, ওকে, সো আর কে কে শেয়ার ডান করতেছো বলো, আর কে কে শেয়ার ডান করতেছো, আর কার কার গিফট চাই বলো, কার কার গিফট চাই? দেখো এত সুন্দর একটা 3 পিস পরে আসছে, এটা কিন্তু হচ্ছে তোমার আনস্টিচ 3 পিস, এবং এটা তোমরা হচ্ছে তোমরা এরকম সুন্দর একটা হচ্ছে লাক্সারিয়াস প্যাকেজিং এ পাবা, ঠিক আছে? ব্র্যান্ডেড ড্রেস, হ্যাঁ। সো এটা কিন্তু হচ্ছে আমার পর ড্রেসের একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমারটা এখন আমি খুলে ফেলছি, দ্যাটস আমি এটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার পরা ড্রেসের আরেকটা কালার। সো আমার পরা ড্রেসের দুইটা কালার আছে, একটা হচ্ছে এই যে আমার কালারটা পিঙ্কিশ কালার, আর একটা হচ্ছে ভায়োলেট কালার, ঠিক আছে? সো সবার ফার্স্টে আমি আমারটা দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? সবার ফার্স্টে আমি আমারটা দিয়ে স্টার্ট করবো। দেখো এই হচ্ছে আল্লাহ, আমারটা তো আছে, আমারটা তো আছে, এই যে প্যাকেজিং আছে, তো এরকম সুন্দর একটা প্যাকেজিং এ পাবা। আপু সিলেট থেকে বলছে, আপু হ্যাঁ আপু তোমাকে আমি চিনতে পারছি, ঠিক আছে? চিনতে পারছি, তুমি কিন্তু অনেকদিন ধরে ড্রেস নাও না কেন বলো? ঈদের শপিং কি করবা না নাকি? ঠিক আছে, ঈদের শপিং কিন্তু রেইন ফরেস্ট থেকে করবা, ঠিক আছে? যেহেতু তুমি অনেক ড্রেস আমার কাছ থেকে নিস, যা ছুটে ফেলছি, হ্যাঁ হ্যাঁ, কথা বলতে বলতে দিছি আকাম করে। কথা বলতে বলতে দিলাম নষ্ট করে। আচ্ছা দেখো এই যে সুন্দর একটা প্যাকেজিং আমরা হচ্ছে ফুল ড্রেসটা পাবো, ঠিক আছে? সো ঈদের শপিং হয়ে যাক রেইন ফরেস্টের সাথে। এবং হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ আজকে আমি অনেকগুলো রিভিউ পোস্ট করছি, যেটা একদম অরিজিনাল অথেন্টিক, আমার পেজে কোনো ধরনের ফেক রিভিউ নাই, একদম অথেন্টিক রিভিউ আজকে পেজ করছি, মানে পোস্ট করছি। দেখবা যে আপুরা একদম পেয়ে এত খুশি হয়েছে ড্রেস, ঠিক আছে? সো এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, একদম সেম টু সেম পাবা, সো এখান থেকে অবশ্যই তোমরা শপিং করবে। ওকে, আচ্ছা নাইস আপু, হ্যাঁ আপু নাইস। সো শুধু নাইস বললে হবে না, ঠিক আছে? বলো আমার এই লাইভে পরা ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা তোমরা কে কে 500 টাকা দিয়ে কিনতে চাচ্ছ বলো, কে কে চাচ্ছ? যারা চাবা একদম ঝটপট বেশি করে একদমই ধুমায়া লাইভ শেয়ার করতে হবে, ধুমায়া কমেন্টস করতে হবে, এবং লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ধুমায়া হচ্ছে ক্লিক করতে হবে, ঠিক আছে? আপু যতগুলো ড্রেস অর্ডার করেছি কোনো সমস্যা পড়ে না। হ্যাঁ আপু তোমার কোনো ধরনের সমস্যা পড়ে নাই, মাঝে মধ্যে কিছু আপুদের সমস্যা পড়ে যায়, ঠিক আছে? এটা আসলে আপু আমাদের কিছু করার নাই, হ্যাঁ। যখন অনেক বেশি রাশ টাইম থাকে তখন একটু প্রবলেম হতেই পারে, এবং আমরা কিন্তু অপশন দিয়ে দিয়েছি, ঠিক আছে? যেমন দেখো একটা আপু লাইভে কিন্তু বলতেছে তার কোনো প্রবলেম পড়ে নাই, এবং আমি যাদের রিভিউ পোস্ট করি তাদের কোনো প্রবলেম ফেস করতে হয় না। মাঝে মধ্যে একটু প্রবলেম হতে পারে, কোনো প্রবলেম নাই। প্রবলেম থাকলে তো বললামই সাথে সাথে রিটার্ন করে দিবা, আমরা আবার ফ্রেশ পিসটা তোমাকে রিটার্ন করে দিব, ঠিক আছে? একদমই রিটার্ন অপশন তো আছে, তাই না? এবং কোনো ডেলিভারি চার্জও লাগবে না, বাট প্লিজ তোমরা একটু চেক করে নিবা। অনেকে দেখা যায় যে চেক করে নাও না, যখন ডেলিভারি চলে যায় তখন বলো যে আপু তোমরা চেঞ্জ করে দাও, এটা আমাদের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? এবং আমি মনে করি যে এটা হচ্ছে তোমাদের অধিকার, ঠিক আছে? আমি নিজেও যখন অনলাইন থেকে শপিং করি, আমি নিজে যে কাজটা করি একদমই হচ্ছে ডেলিভারিকে দাঁড়া করিয়ে প্রত্যেকটা জিনিস চেক করি যে না সবকিছু ঠিক আছে কিনা, তাই না? তোমরাও চেক করে নিবা, দেখো কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। ওকে, আচ্ছা সো অনেক কথা বলে ফেললাম, এখন চলো আসি আমার এই সুন্দর ড্রেসটার দিকে। এত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে তোমার যে কোনো পার্সনকে মানিয়ে যাবে। এটা এক টাইপের হচ্ছে ব্লাশি কালার বলি আমি, ঠিক আছে? মানে এই কালারটা যে পরবা, যার যে স্কিন টোন আছে তার থেকে আরো বেশি লাইট হয়ে যায়, ঠিক আছে? এত সুন্দর একটা কালার, এবং অ্যাজ এ ঈদ কালেকশন তোমরা হচ্ছে অবশ্যই এই ড্রেসটা তোমাদের লিস্টে রাখবা, ঠিক আছে? কেন বললাম জানো? ড্রেসটা হচ্ছে একদম কটনের মধ্যে পাচ্ছি, যেহেতু আমাদের ঈদটা কিন্তু অনেক গরমের মধ্যে পড়বে, তাই না? সো এটা কিন্তু কটন। ইনশাল্লাহ আপু তোমার পেজ থেকে ঈদের কেনাকাটা করবো। হ্যাঁ আপু তাড়াতাড়ি করে ফেলো, ঠিক আছে? তাড়াতাড়ি করে ফেলো, বসে থাকবা না। কারণ হচ্ছে কি জানো,
অলরেডি অনেক ড্রেস স্টক আউট হয়ে গেছে, সো স্টক আউট হয়ে গেলে আনতে অনেক কষ্ট হয়। যে তোমার যে ড্রেসটা ভালো লাগবে তুমি নিয়ে নিবা, ঠিক আছে, ওয়েট করো না। তুমি তো জানোই যে আমাদের পেজের ড্রেস আলহামদুলিল্লাহ কতটুকু ভালো হয়, তুমি অনেক ড্রেস নিছো। সো এই আপুর মতো অন্য আপুদেরকে বলবো যে কোনো ধরনের ট্রাস্ট ইস্যু রাখবা না যে সেম হবে কিনা, ইনশাআল্লাহ সেম টু সেম ড্রেস পাবা। জাস্ট এতটুকু কাজটা করবা, ড্রেসটা অবশ্যই চেক করে নিবা, প্রবলেম থাকবে সঙ্গে সঙ্গে একদম রিটার্ন করে দিবা। যে কোথায় ম্যানুফ্যাকচার প্রবলেম, ঠিক আছে, আমি কিন্তু অন্য কোনো প্রবলেম বলি না। লাইক হচ্ছে ধরো ড্রেসের মধ্যে যদি একটু ছেঁড়া ফাটা থাকে, কোথাও ডিফেক্ট থাকে, সঙ্গে সঙ্গে তুমি হচ্ছে চেঞ্জ মানে রিটার্ন করে দিবা, ঠিক আছে। দেন হচ্ছে আমরা একদম ফ্রেশ পিসটা তোমাকে আবার জাস্ট 2 দিনের মধ্যে সেন্ড করে দিব, ঠিক আছে। ওকে, আমরা তো বলেই দিচ্ছি একদমই হচ্ছে, আমি নিজে বলে দিচ্ছি লাইভে এসে যে এই কাজটা তোমরা অবশ্যই করবা, হ্যাঁ, এবং অবশ্যই চেক করে নিবা, ঠিক আছে। বাট কোন ধরনের রিটার্ন অপশন নাই সেই ক্ষেত্রে যে ড্রেসটা আমি দেখছি এখন আমার ভালো লাগে না, পসিবল না, ঠিক আছে। অবশ্যই তোমরা ভালো করে শিওর হবা যে আপু ড্রেসের প্রত্যেক ড্রেসটা আমার রিয়েলি পছন্দ হয়েছে কিনা, ভালো করে দেখবা, লাইভে আমি কি কালার বলি, দেন শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার করবা, ঠিক আছে। ওকে আপুরা, সবকিছু বলে দিলাম, ইনশাআল্লাহ তোমরা সবকিছু মনে রাখবা। ওকে, আচ্ছা এটার প্রাইস কত আপু, প্রাইস বলে দিব, ঠিক আছে, প্রাইস আমি বলে দিবে। এখন ড্রেস এখন স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, একদমই আরামদায়ক সুতি, যেটাকে বলে আরামদায়ক কটনের মধ্যে পাচ্ছি, একদম পরে তোমার মন শান্তি হয়ে যাবে, মন শান্তি হওয়ার মতো একটা ড্রেস, ঠিক আছে। এবং এই ড্রেসের মধ্যে যা যা আছে আমি আজকে একদমই বাম্পার একটা প্রাইসে দিব। এই ড্রেসগুলো তুমি মার্কেট প্রাইস যদি কাউন্ট করো, শপিং মলের প্রাইস যদি কাউন্ট করো, বা শোরুমের প্রাইস যদি কাউন্ট করো, এগুলো হচ্ছে এক একটা 3000 টাকার ড্রেস, ঠিক আছে। এক একটা হচ্ছে 3000 টাকার ড্রেস, আমি কোন চাপা মারতেছি না, তোমরা জাস্ট একদম সেম কোয়ালিটি, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে। সেম কোয়ালিটি মার্কেটে যে একটু মানে শোরুমে গিয়ে একটু ঘুরে এসে দেখো যে আমার কথা ঠিক কিনা, ঠিক আছে। এটা দিয়ে কি করে, হ্যাঁ এটা দিয়ে কি করে মানে বুঝলাম না কোনটা দিয়ে কি করে, ঠিক আছে। আচ্ছা দেখো, সেই হচ্ছে আমার পর ড্রেসটা, এটা বডিটা যদি বলি, আচ্ছা এখানে না ওরা মানে যেটা কোম্পানি থেকে এখানে এরকম একটা ডিজাইন ওরা দিয়ে দিছে, হ্যাঁ। সো এটা তোমার ড্রেসের মধ্যে থাকবে, এটা কোনো ডিফেক্ট না, ঠিক আছে। যখন তুমি ড্রেসটা বানাবা এই জিনিসটা তোমার কাট হয়ে যাবে, ঠিক আছে। এটা ভাই আমাদের কিছু করার নাই, এটা হচ্ছে ওইখান থেকে ওরা সিল মেরে দেওয়া, ঠিক আছে, ওইখান থেকে সিল মেরে দেওয়া, এটা কোনো ধরনের ডিফেক্ট না। যখন তুমি ড্রেসটা বানাবা এই জিনিসটা চলে যাবে, ঠিক আছে। সো আমি ধরো এতটুকু যদি বাদ দেই তাহলে আমার ড্রেসের বডি পার্টটা হয়ে যাবে হচ্ছে 50 আপ হয়ে যাবে, ঠিক আছে, 50 আপ হয়ে যাবে। এবং লং যদি বলি, লং হবে হচ্ছে তোমার 47, ঠিক আছে, আমি বলে দিলাম কিন্তু সবকিছু। ওকে, আচ্ছা এখন বলি ড্রেসের ম্যাটেরিয়ালটা কি। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদমই আরামদায়ক একটা কটন, একদম মোলায়ম একটা সুতি, অবশ্যই সুতি, কোনো ধরনের পিছলা ভাব নাই, যেটাকে আমরা লন সুতি বলি, একদম হচ্ছে মাখন সুতি, পরে তোমার মন শান্তি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা অনেকে জয়েন করতেছো, আমি বারবার বলতেছি যারা জয়েন করতেছো আমি কিন্তু তোমাদের জন্য গিফট রেডি করে রাখছি। গিফটটা কি বলো তো, গিফটটা হচ্ছে হাই শেয়ার, হাইস্ট কমেন্টস এন্ড হাই লাভ লাইক রেটিং ভার্সন, যে ক্লিক করে উইনার হতে পারবা, সে কিন্তু আমার লাইভের এই ড্রেসটা হচ্ছে 500 টাকা দিয়ে পারচেজ করতে পারবা, ঠিক আছে। সো তার জন্য তোমাকে অবশ্যই গেমস ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু যদি উইনার হতে না পারো ড্রেসের প্রাইস কিন্তু আপুরা একদম ফিক্স থাকবে, ঠিক আছে। আচ্ছা তুমি যতই ওল্ড কাস্টমার হও না কেন, যতই ড্রেস পারচেজ করো না কেন, বা 3 4টা 5টা ছড়া নাও না কেন, ড্রেসের প্রাইস কোনো দিতে কমবে না। তাই বললাম এখানে এসে হচ্ছে গেমস খেলো, ঠিক আছে। আচ্ছা সেরকম সুন্দর একটা হচ্ছে বারবি পিঙ্ক কালার পাচ্ছে, এটা হচ্ছে বারবি পিঙ্কের মধ্যে, একদম হচ্ছে বেবি পিঙ্ক যেটাকে বলে, তার মধ্যে এরকম সুন্দর কিছু পাচ্ছি হচ্ছে হোয়াইট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট, এই যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এন্ড এখানে যে প্যানেলটা দেখতেছো এটা কিন্তু খুব সুন্দর করে প্যানেলটা করা, দেখো একদমই পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন আছে, একটু ডিপ হট পিঙ্কও আছে, এরকম সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি প্যানেলটার মধ্যে, যেটা হচ্ছে আমি আমার স্লিভে ইউজ করছি, ঠিক আছে। আর ড্রেসের চারপাশে এখানে এই চারপাশ গুলোতে পাচ্ছি আমরা এরকম সুন্দর করে কিছু হোয়াইট কালারের সুন্দর কিছু প্রিন্ট পাচ্ছি, দেখো এই যে। চুপচাপ দেখলে হবে না আপুরা, কমেন্টস করতে হবে বেশি বেশি করে, লাইভটা শেয়ার করতে হবে যারা উইনার হতে চাচ্ছ, ঠিক আছে। যারা উইনার হতে চাচ্ছ তারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করো। শেয়ার কমেন্টস করা ছাড়া রে আপুরা উইনার হওয়া যাবে না, ঠিক আছে। সো একটু কষ্ট করো, দেখবা ফলটা ভালো পেয়ে যাবা। এত সুন্দর একটা গিফট রেডি করে রাখছি, হ্যাঁ 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ, এই সুযোগটা কেউ মিস করো না। ওকে আচ্ছা, সুযোগটা কেউ মিস করো না, তাড়াতাড়ি করে হচ্ছে সুন্দর সুন্দর কমেন্টস করে ফেলো, ঠিক আছে। আপু আচ্ছা আমাকে উইনার করে দেন, আচ্ছা আপু দেখি করা যায় কিনা, হ্যাঁ নন স্টপ কমেন্টস করতে হবে, এবং হচ্ছে 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে। অবশ্যই উইনার নিব না কেন বলো, ঠিক মতো যদি লাইভটা শেয়ার করো, ঠিক মতো যদি কমেন্টস করো, ঠিক আছে, রুলস মতো যদি চলো, অবশ্যই তোমাকে উইনার নেওয়া হবে, হ্যাঁ। তো 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করে আসো এবং বেশি বেশি করে কমেন্টস করো, এন্ড হচ্ছে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি বেশি করে ক্লিক করে ফেলো, ঠিক আছে। আচ্ছা
সো আমি লাইভটা শেয়ার করে ফেলছি একটু। ওকে, সো দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছি আমরা, একদম সুন্দর করে কিছু হোয়াইট ডিজিটাল প্রিন্ট, দেখো একদম হোয়াইট কালারের কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট গুলা করা, মনে হচ্ছে কি কোনো হ্যান্ড প্রিন্ট, তাই না? বাট না, এটা একদমই এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। আর এই জায়গার পোর্শনটা যে এত সুন্দর, জাস্ট খেয়াল করো। আমার হচ্ছে এই যে নেকের সাইডটা দেখছো, অনেকখানি গর্জিয়াস করে আমরা একটা এমব্রয়ডারি পাচ্ছি এখানে। প্রায় এই জায়গাটা 3 ইঞ্চি আর লংটা হচ্ছে 6 ইঞ্চির মতো হবে। এবং এমব্রয়ডারি কোয়ালিটি জাস্ট দেখো, ঠিক আছে? হোয়াইট কালার হচ্ছে তোমার সুতো দিয়ে একদমই, এগুলাকে বলে খোদাই করা এমব্রয়ডারি, ঠিক আছে? আপু দুইবার নিজের আইডিতে শেয়ার করেছে। আপু গ্রুপ শেয়ার করতে হবে, ঠিক আছে? গ্রুপ শেয়ার মানে বুঝছো, মানে হচ্ছে তোমার অ্যাপ্রুভাল গ্রুপ, 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করে তুমি লেখো, স্ক্রিনশট নাও এবং লেখো শেয়ার ডান, গ্রুপ শেয়ার ডান, ঠিক আছে? এবং বেশি করে কমেন্টস করো এবং বেশি করে লাভ লাইক রেক বাটনে ক্লিক করো, ঠিক আছে? ওকে, আমার লাইভ শেষ হওয়া পর্যন্ত কমেন্টস করতে হবে এবং লাভ লাইক বাটনে ক্লিক করতে হবে এবং 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে? উইনার হওয়ার জন্য। ওকে, তো দেখো এরকম সুন্দর করে গর্জিয়াস করে কি পাচ্ছি বলো তো? এরকম খোদাই করে পিটাই করে এমব্রয়ডারি পাচ্ছি। জাস্ট এমব্রয়ডারি দেখো, একদমই হচ্ছে সুন্দর গর্জিয়াস করে করা। এগুলোকে বলে দিল্লি বুটিক্স এমব্রয়ডারি, ঠিক আছে? এটাকে বলে দিল্লি বুটিক্স এমব্রয়ডারি, চিকেন এমব্রয়ডারি বলে, ঠিক আছে? তো এরকম সুন্দর করে করা এবং দেখছো একটা সুতাও কিন্তু উঠানো না, হ্যাঁ, একদম এখান থেকে এই পর্যন্ত করা আছে। ড্রেসটার মেইন অ্যাট্রাকশনটা হচ্ছে এই পোর্শনটা, তাই না? এবং সামনাসামনিও সেম এরকম অ্যাট্রাকটিভ হবে, ঠিক আছে? শুধুমাত্র এমন না যে আমার ক্যামেরার সামনে আমার কেমন লাগছে, তুমি ড্রেসটা যখন পাবা তুমি 100% আমাকে রিভিউ দিবা যে আপু ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? কটনের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছি আমরা, হ্যাঁ। আচ্ছা দেখো এরকম সুন্দর করে আমরা কি পাচ্ছি বলছা, একটা জিনিস খেয়াল করছো, ড্রেসটার মধ্যে কিন্তু কালার শেডিং আছে, হ্যাঁ। দেখো তো কালার শেডিং তোমরা বুঝতেছো কিনা? কালার শেডিংটা হচ্ছে উপরে একটু হচ্ছে তোমার যেটা বললাম যে বারবি পিঙ্ক, এন্ড নিচের দিকেও কিন্তু পিঙ্ক কালার, বাট একটু ডিপ কালার ওয়েতে হবে নিচের দিকটার দিকে, ঠিক আছে? বাট টোটালি পিঙ্ক কালারের মধ্যে আমরা ড্রেসটা পাচ্ছি এবং সব এইজের আপুদের এই ড্রেসটা কিন্তু হবে, সব এইজের আপুরাই পড়তে পারবা, ঠিক আছে? এইটার জন্য কোনো এইজ হচ্ছে মেনশন করতে হবে না। ওকে, সেই হচ্ছে আমার ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর নিচের দিকে কত সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছে, তার এখানে আবার সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টও আছে, ঠিক আছে? সেই হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে আমার ড্রেসটার ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা অনেক বেশি গর্জিয়াস প্রিন্টেড করা। আর এইখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে স্লিভের পোর্শন। এই দেখো এইখান থেকে পাচ্ছি আমরা স্লিভের পোর্শন। স্লিভটা দেখো আমি কি সুন্দর করে বানিয়েছি, দেখো স্লিভটা কিন্তু আমি অনেক সুন্দর করে বানিয়েছি এবং স্লিভের মধ্যে দেখছো আমার হচ্ছে বারবি পিঙ্ক আর একটু ডিপ পিঙ্ক কালার মিক্সড আপ করা আছে, ঠিক আছে? এবং সুন্দর একটা প্যানেল দিয়ে কিন্তু আমার একটা ডিভাইডেড স্লিভ হয়ে গেছে। ওকে, তোমরা চাইলে আমার মতো স্লিভ বানাতে পারো। ওকে, আচ্ছা এখন দেখো তো ড্রেসটার সাথে আর কি কি আছে। এত কিছু ড্রেসটার মধ্যে আছে, আজকে যে প্রাইসে দিব একদমই হচ্ছে ধামাকা প্রাইসে দিব, ঠিক আছে? তার উপর তো দেখো কার কার গিফট চাই বলো, তার উপরে কিন্তু আমি গিফট দেওয়ার জন্য রেডি হয়ে আছে যে আমার পরা ড্রেসটা যে কিনা লাইভ শেয়ার কেয়ার করে উইনার হবা সে কিন্তু হচ্ছে সে কি বলতো, সে কিন্তু 500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? সো একটাই কাজ, লাইভটা শেয়ার করা। ওকে, বেশি করে শেয়ার করতে হবে, বেশি করে শেয়ার, 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা আমি এখন দোপাট্টা দেখিয়ে দিব, ঠিক আছে? আমি এখন দোপাট্টা দেখিয়ে দিব, আমি একটু দেখতেছি আমার লাইভটা ঠিক আছে কিনা। আচ্ছা, আমি এখন দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে? এই হচ্ছে আমার ড্রেসটার দোপাট্টা। দোপাট্টা দেখো কত সুন্দর দোপাট্টা পাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ আপু অনেক সুন্দর ড্রেসটা এবং অ্যাজ এ ঈদ কালেকশন নিয়ে নিও, ঠিক আছে? আর যাদের ঈদ কালেকশন লাগবে না, রেগুলার ওয়্যার লাগবে, নিয়ে নিবা, ঠিক আছে? কোনো ড্রেসই হচ্ছে তোমার অসুন্দর না, প্রত্যেকের ড্রেসই অনেক সুন্দর এবং প্রত্যেকের ড্রেসে তোমাদের একদমই পরে তোমরা শান্তি পাবা, ঠিক আছে? আর এই দেখো এই হচ্ছে আমার ড্রেসটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে তোমার একদমই নামাজি ওড়না, হ্যাঁ, একদমই হচ্ছে আরামদায়ক কটনের মধ্যে পাচ্ছি। এই দেখো দোপাট্টার মধ্যে কি কি আছে, বললাম না এই ড্রেসগুলো আপু যে প্রাইসে দিব সে প্রাইসের না, এগুলো হচ্ছে কোনো শোরুম, অনলাইন শোরুম বা হচ্ছে তোমার শপিং মল যদি যাও এগুলোর প্রাইস 3000 টাকার ড্রেস, ঠিক আছে? ওকে, 3000 টাকা দিয়ে এগুলা সেল করে, আমি নিজে চোখে দেখে আসছি। ওকে, এই দেখো এই হচ্ছে তোমার প্যানেলটা, দেখো দোপাট্টা কিন্তু একদমই আরামদায়ক কটন সুতির মধ্যে পাচ্ছি। এন্ড এই হচ্ছে দোপাট্টার প্যানেল, যেখানে তোমার চিকেন কারি লেস ওয়ার্ক করা আছে, একদম এখানেও করা আছে, প্লাস হচ্ছে এইখানেও করা আছে, প্লাস ফুল দোপাট্টার এখানে দেখছো লাইট পিঙ্ক আর একটু ডিপ পিঙ্ক মিলিয়ে কিন্তু তোমার বেসটা করা। এন্ড ফুল দোপাট্টার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কি থাকছে বলতো, ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট থাকছে। ওয়াও, দেখছো খুব কালারফুল একটা দোপাট্টা পাচ্ছি। এক কথায় হচ্ছে নামাজি ওড়না, পুরো বডি তোমার কভার হয়ে যাবে, নামাজি ওড়না পাচ্ছি, ঠিক আছে?
কারো কি গিফট চাই না বলো, কারো কি গিফট লাগবে না নাকি শুনি তো একটু। ইনবক্সে বলে লাভ নাই আপু আমাকে গিফট দাও, ইনবক্সে কোনো ধরনের গিফট দেওয়া হবে না আপুরা, ঠিক আছে। আপু কোন গ্রুপে শেয়ার করবো আপু, অ্যাপ্রুভাল গ্রুপ থাকে না সেগুলোতে শেয়ার করতে হবে, ঠিক আছে। গার্লস যে অ্যাপ্রুভাল গ্রুপ আছে, ঠিক আছে, ফার্স্টে ওই গ্রুপগুলোতে অ্যাড হবা, অ্যাড হয়ে শেয়ার করতে হবে আপু, ঠিক আছে। ওকে, গ্রুপ শেয়ার করতে হবে 40 থেকে 50টা। ওকে, এই দেখো দেখছো পুরো নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছি ফুল ড্রেসটার সাথে, একদমই আরামদায়ক কটনের মধ্যে পাচ্ছি। তার সঙ্গে থাকছে কি দেখো তো। আচ্ছা আমরা তো সবাই কেনাকাটা করি তাই না, একটু বলো তো আমাকে তোমরা, এই যে আমি যে প্যান্টটা পরে আছি, মানে প্যান্ট না সরি ডিভাইডেড প্লাজো যে আমি পরে আছি এত লুজ ভাবে, যেটা 3 থেকে 3.5 গজের উপরে হবে এই কাপড়ের, মানে তোমার যদি বলি গজটা, এই টাইপের যে প্যান্টের কাপড়গুলো আছে, ঠিক আছে, এগুলা নরমালি আমরা শপিং মল থেকে যখন পারচেজ করি, ঠিক আছে, বা এগুলোর গজ কাপড় কত করে হয় বলো তো দেখি, তো কারো আইডিয়া আছে কিনা তোমরা আমাকে বলো। হ্যাঁ, আমি নিজ চোখে দেখে আসছি শপিং মলে ঠিক এরকম একটা হচ্ছে তোমার প্যান্ট বানিয়ে ওরা সেল করতেছে হচ্ছে 1500 থেকে 1600 টাকা, আমার নিজ চোখে দেখা। তোমরা জাস্ট একটু শপিং মল গুলোতে ঘুরে আসলে দেখবা, ঠিক আছে। ঠিক এই একটা হচ্ছে প্যান্টের কাপড় আমরা এই ফুল 3 পিসের সাথে পাচ্ছি, দেখো তো একদমই প্রিমিয়াম কটন। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বলি, নর্মাল সুতি হলে নর্মাল বলি, ঠিক আছে, বাট এই ড্রেসটার সাথে কিন্তু আমরা কোনো নর্মাল সুতির প্যান্ট পাচ্ছি না। সুতিটা কেমন সুতি বলো তো, একদম প্রিমিয়াম লেভেলের সুতি, দেখো এই যে প্রিমিয়াম লেভেলের সুতি, ঠিক আছে। সো আমি তো যদি আমি নিজের জন্য যদি বানাই তাহলে আমি এটা দিয়ে কিন্তু 3 পিস বানাতাম, জানো, আমি নিজের জন্য বানালে এটা দিয়ে 3 পিস বানাতাম, কারণ এটার কাপড়টা এত বেশি লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে। আমি কি করতাম, নর্মাল একটা হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরতাম, আমি এটা দিয়ে 3 পিস বানাতাম। এত সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছে, ঠিক আছে। এবং এখানে পুরা একদম এই জায়গা থেকে একদম এখান থেকে শুরু করে দেখো, একদম এখান থেকে শুরু করে পুরা এতখানি পর্যন্ত পাচ্ছি আমরা দিল্লি বুটিক চিকেন কারি, দেখো দেখছো দিল্লি বুটিক চিকেন কারি পাচ্ছে, যেটা হচ্ছে দেখো আমার খুব সুন্দর একটা ডিভাইডেড প্লাজো হয়েছে, ঠিক আছে। সো এত গর্জিয়াস একটা কিন্তু ডিভাইডেড প্লাজোর কাপড় পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা এখন বলি আমি যে 3000 টাকার ড্রেস তোমরা কত টাকা দিয়ে আজকে পাচ্ছ, 3000 টাকার ড্রেস তোমরা আজকে কত টাকা দিয়ে পাচ্ছ এই রেইন ফরেস্ট পেজ থেকে, ঠিক আছে। দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা, যেরকম দেখতেছো সেম টু সেম পাবা। যদি কোনো কারো সন্দেহ থাকে অবশ্যই পেজটা ভিজিট করে আসবা, অসংখ্য রিভিউ আছে। আপু 3টা অ্যাপ্রুভ গার্লস গ্রুপে শেয়ার, 3টা হবে না আপু, 40 থেকে 50টা গ্রুপ লাগবে, ঠিক আছে। আচ্ছা প্রবলেম নাই, তুমি যদি কষ্ট করে থাকো, তুমি 5টা গিফট না পালে কি হয়েছে, তুমি কিন্তু ইয়া পাবা, যাও একদম লাস্ট পর্যন্ত কমেন্টস করো, তোমাকে আমি ইয়ে দিয়ে দিব, ঠিক আছে। কি দিব বলো, তোমাকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব, যাও হ্যাপি, ঠিক আছে। বাট হচ্ছে আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত কমেন্টস করো, এবং হচ্ছে কি করবো বলো তো, এবং বেশি বেশি করে লাভ লাইক রিকোয়েস্টে ক্লিক করো, ঠিক আছে। একটা কাজ করতে পারো, তুমি হচ্ছে এইখানে কি কমেন্টস করবে জানো, তুমি এইখানে তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে, ফ্যামিলি আছে, এদের নামগুলো মেনশন করো, এতে করলে হবে কি ওদের কাছে নোটিফিকেশন যাবে। এই কাজটা করতে পারো, তুমি হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেল এদের হচ্ছে নামটা হচ্ছে মেনশন করো, ঠিক আছে। আচ্ছা দেখো সেই হচ্ছে দোপাট্টা, এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পাচ্ছি প্রায় 3 গজের উপরে হবে, ঠিক আছে। সো এই ফুল আনস্টিচ 3 পিস, যেখানে খালি হচ্ছে মানে সুন্দর সুন্দর ডিজাইন আর ডিজাইন, হ্যাঁ একদম কোনো লোকাল না, অথেন্টিক অরিজিনাল ওয়েতে পাচ্ছি। সেই ফুল 3 পিসের প্রাইসটা হচ্ছে অনলি 1390 টাকা, 1390 টাকা, 1390 টাকা দিয়ে আমরা এই ফুল আনস্টিচ 3 পিসটা পেয়ে যাচ্ছি। যা লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার, সঠিক ফোন নাম্বার এন্ড বাসা অ্যাড্রেসের রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো, অনলি হচ্ছে 1390 টাকা। জিতে যাবা, এক কথা বলতে ড্রেসটা কিনে জিতে যাবা, ঠিক আছে। 3000 টাকার ড্রেস তোমরা 1390 টাকা দিয়ে পাচ্ছ, জিতে যাবা, ঠিক আছে। আমি একদম তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যারা নিবা আমাকে রিভিউ দিতে বাধ্য হবা যে আপু রিলি ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ এটা কাজ করো যে ফ্রেন্ড সার্কেলের নাম মেনশন করো, এতে করলে হবে কি ওদের কাছে নোটিফিকেশন যাবে, ঠিক আছে। আচ্ছা সো এই একটা ড্রেস দেখালাম, এবং আমার পর ড্রেসের মধ্যে এই হচ্ছে আরেকটা ড্রেস, দেখো এই হচ্ছে তোমার আরেকটা ড্রেস। তো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। বাকি আপুরা কোথায়, ঠিক আছে, বাকি আপুরা কোথায়, বাকি আপুদের কি গিফট লাগবে না বলো, বাকি আপুদের কি গিফট চাই না নাকি, ঠিক আছে। দেখো এই হচ্ছে তোমার আরেকটা কালার, খুব সুন্দর একটা ভায়োলেট কালারের মধ্যে পাচ্ছে, সেম টু সেম এরকম কালার হবে, বারবার বলতেছি কালারে কোনো ধরনের পার্থক্য হবে না, সেম টু সেম, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু হচ্ছে তোমার লাক্সারি প্রিমিয়াম কটন, ঠিক আছে, একদম প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে পিঙ্কিশ কালার এন্ড এই হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে থাকছে। তো চলো দেখি ড্রেসটার মধ্যে কি কি আছে। সেম আমার ড্রেসটা জাস্ট কালারটা হচ্ছে পার্থক্য, ঠিক আছে। তো যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা। দেখো এই যে
এই হচ্ছে তোমার আরেকটা কালার, ওয়াও সুন্দর একটা ভায়োলেট কালারের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, এই কালারটা তো আপুদের অনেক বেশি প্রিয়, তাই না? সো বডি একটি 2 ইঞ্চি লং, 47 পর্যন্ত হবে। প্রিমিয়াম সুতির মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম লন সুতি, একদমই হচ্ছে ভায়োলেটের মধ্যে হোয়াইট কালার কিছু ডিজিটাল প্রিন্ট আছে, প্লাস এখানটা প্যানেল আছে, প্লাস হচ্ছে এই জায়গাটার মধ্যে খুবই সুন্দর করে কি পাচ্ছি বলতো, একটা হচ্ছে এরকম এমব্রয়ডারি পাচ্ছি নেকটার মধ্যে, যে এমব্রয়ডারি হচ্ছে দিল্লি বুটিক্স এমব্রয়ডারি, দেখো এরকম নিখুঁত করে ঘন করে খোদাই করে করা। হ্যাঁ, জাস্ট আমারটার মতো, ঠিক আছে? এক ফোঁটা দেখো সুতা উঠানো নাই। হ্যাঁ, যেগুলো লোকাল সেগুলো সুতা উঠানো থাকে, এখানে একটা ফোঁটাও সুতা উঠানো নাই, ঠিক আছে? ওকে, এবং তুমি এটা পরে অনেক বেশি আরাম পাবে, যাদের কিনা পিচি পিচি বাবু আছে আমার মতো, ঠিক আছে? হ্যাঁ, তারা কিন্তু এটা নিয়ে অনেক শান্তি পাবা, পরে শান্তি পাবা, বাচ্চা ব্যথা পাবে না, ঠিক আছে? এবং হচ্ছে অনেক আরামদায়ক একটা ড্রেস। ঈদের সকালে তুমি ড্রেসটা পরে কিন্তু তুমি অনেক বেশি আরাম পাবে। যদি তুমি ঈদ কালেকশন হিসেবে নাও, তোমার এই ড্রেসটা ঈদের সকালে তুমি যখন পরবা, পরে অনেক বেশি আরাম পাবা, ঠিক আছে? তোমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সকালে আমরা পরি না, শাওয়ার নেওয়ার পর একটা ড্রেস পরি, তো তুমি এই ড্রেসটা সেই কালেকশনে রাখতে পারো, ঠিক আছে? তো এখানে কালেকশনে দেখো, উপরে হচ্ছে ভায়োলেট, নিচে হচ্ছে একটা ডিপ ডিপ পিঙ্ক পার্পল কালার, ঠিক আছে? উপরে ভায়োলেট, নিচে ডিপ একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছি, এন্ড ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, মাঝখানে এরকম ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট পাচ্ছে, ঠিক আছে? তো পুরোটাই কি বলতো, এইজি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এখানে একটা প্যানেল আছে যে তুমি স্লিভে ইউজ করতে পারবা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? আর নিচ থেকে পাবো আমরা, এই যে উল্টা ধরি খালি, নিচ থেকে পাবো হচ্ছে স্লিভের পোর্শন। তো সেম আমার ড্রেসটার মধ্যে এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার সেম আমার ড্রেসটার মধ্যে। আচ্ছা, এই ড্রেসে কিন্তু ঘের ভালো আছে, তুমি চাইলে এটা দিয়ে কিন্তু হচ্ছে গোল জামা বানাতে পারবে, যেহেতু ঘের ভালো আছে, ঠিক আছে? গোল জামা বানাতে পারবা। সো এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা। বলো কার কার গিফট চাই, কার কার গিফট চাই? 500 টাকা দিয়ে ড্রেস কার কেনার ইচ্ছা কার কার আছে বলো, কার কার আছে? সে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা বেশি করে শেয়ার কেয়ার করে তাড়াতাড়ি করে উইনার হয়ে জিতে ফেলো। আদারওয়াইজ প্রাইস একদম ফিক্স 1390 টাকা। এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা, একদমই 5 হাতে বেশি লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছি। এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার লেস ওয়ার্ক, চিকেন কারি লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আপু আরো নিউ 15টা গার্লস অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করছি। আপু তোমার কি শেয়ার হয়েছে? তোমার লাইভ কি ওরা অ্যাকসেপ্ট করছে? ঠিক আছে। আচ্ছা দেখো, এরকম সুন্দর করে হচ্ছে কিছু কি পাচ্ছি বলতো, কিছু হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, এই দেখো খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, এই দেখো, এই দেখো, হ্যাঁ এত সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছি। শুধু শেয়ার করলে হবে না আপু, দেখো তোমার শেয়ারটা ওরা অ্যাকসেপ্ট করছে কিনা, ঠিক আছে? অ্যাপ্রুভাল মানে কি, মানে তোমাকে অ্যাপ্রুভ করছে, ঠিক আছে? ওই গার্লস গ্রুপগুলোতে শেয়ার করতে হবে, ঠিক আছে? ওকে, শেয়ার করলে তো আপু অনেক ভিউ হওয়ার কথা, ঠিক আছে? দেখো এই হচ্ছে তোমার ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, দেখো ওয়াও। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় 3 থেকে 3 গজের উপরে হবে, এরকম সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, একদম সেম হচ্ছে আমারটার মতো, ঠিক আছে? সেম আমারটার মতো। এন্ড হচ্ছে দেখো প্যান্টের কাপড়ের কিন্তু মানে যদি বলি ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কটন, এবং এখানে দেখো পুরোটাই কিন্তু কাজ করা, হ্যাঁ একদম ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর কাজ থাকছে। আমি ওরকম ভাবে খুললাম না, কারণ সেম টু সেম, হ্যাঁ আমি যেটা পরে আছি সেম টু সেম। তো প্রাইসটা হচ্ছে 1390 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে নেবা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস একদমই ফিক্স 1390 টাকা। যাও, আচ্ছা 3000 টাকার ড্রেস তোমাদেরকে 1390 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? একদমই হচ্ছে ঈদ সালামি আগেই দিয়ে দিলাম। যাও, ঈদ সালামি আগেই দিয়ে দিলাম 1390 টাকা দিয়ে। এটা কিন্তু 3000 টাকা। বারবার বলছি, তোমরা একটু জাস্ট হচ্ছে শোরুম গুলা হচ্ছে ঘুরে আসবা, ঘুরে এসে দেখবা যে আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি, ঠিক আছে? আচ্ছা চলো আমরা আরেকটা ডিজাইনার কালেকশন দেখি। আচ্ছা এটা হচ্ছে তোমার, এটা একটা ডিজাইনার কালেকশন। দেখো এরকম ডিজাইনার কালেকশন পাবো, সুন্দর একটা হচ্ছে প্যাকেজিং এ, সুন্দর একটা হচ্ছে প্যাকেজিং এ পাবো, ঠিক আছে? দেখো ওকে। আচ্ছা আজকে আমি হচ্ছে তোমার বেশিরভাগই হচ্ছে ডিজাইনার কালেকশন দেখাবো, কারণ হচ্ছে ঈদের মধ্যে কিন্তু আমাদের ড্রেসের লিস্টটা খুব অন্যরকম থাকে, তাই না? আমরা কিন্তু একটু ফার্স্টে একটা পার্টি ড্রেস নেই, তারপর হচ্ছে কিছু মানে লেভেল 6-7টা ড্রেস থাকে তো আমাদের কালেকশনে। দেখা যায় যে কিছু ড্রেস আমরা পার্টি হিসাবে নেই, কিছু একটু তোমার হচ্ছে সবসময় পরার জন্য নেই। তো আজকের ড্রেসগুলো একটু হচ্ছে পার্টি লুকের ড্রেস, ঠিক আছে? পার্টি লুকের কটন ওয়্যার ড্রেস। তো এই ড্রেসটা তোমরা যারা কটন লাভার আছো, যে আপু আমি কটন লাভার, আমার হচ্ছে সিল্ক ভালো লাগে না, তাদেরকে বলবো এই ড্রেসটা নিবা। এটা হচ্ছে তোমার একদমই হচ্ছে
পার্টি ওয়্যার কটন এক্সক্লুসিভ একটা কালেকশন। ও মাই গড, জাস্ট সি, দেখো জাস্ট সি, ওয়াও, ঠিক আছে, খুব সুন্দর না? আচ্ছা, ড্রেসটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। ফার্স্টে একটু দেখাই, ড্রেসটা যখন বানাবা ঠিক এরকম হবে, সেম টু সেম। হ্যাঁ, একদম এই যে মডেলটা পরে আছে সেম টু সেম এরকম হবে ড্রেসটা। এটা কিন্তু তোমার হচ্ছে আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, কোনটা রেডিমেড না, সবই হচ্ছে আনস্টিচ তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি তো ড্রেসটার ফ্রন্ট পার্টটা কিরকম। ফ্রন্ট পার্টটা হচ্ছে ড্রেসের সাথে কিন্তু অনেক কিছু আছে, আমি সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড এখান থেকে আসবে স্লিভটা, ঠিক আছে? ঠিক ধরলাম না? হ্যাঁ, ঠিকই আছে, ওকে। সো দেখাই আমি। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। আচ্ছা, এখন বলি এটার ম্যাটেরিয়ালটা কি। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কটন, ঠিক আছে? লাক্সারি প্রিমিয়াম কটন, ঠিক আছে? কোন ধরনের পিছলা ভাব নেই, একদমই প্রিমিয়াম কটন পাচ্ছি। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, ডিজাইনার ড্রেস, তোমরা অবশ্যই ক্যাটালগ সহকারে পাবা, ঠিক আছে? এবং সেম টু সেম এরকম পাবা, ঠিক আছে? আচ্ছা, এখন বলি এটার বডি কতটুকু হবে, একটু বডি মাপটা বলে দেওয়া ভালো, যেহেতু এখানটা প্যানেল আছে। যদি প্যানেলটা আমি বাদ দিই তাহলে বডিটা হবে হচ্ছে তোমার 82 ইঞ্চি অ্যান্ড লংটা কিন্তু হবে হচ্ছে 47 পর্যন্ত, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমার কালারটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? একদম থাকে না কাজল আঁখি কালোটা, একদম কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি। এবং এটার হচ্ছে তোমার এই যে নিচের দিকে দেখো কিছু সুন্দর সুন্দর আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, টোটালটাই হচ্ছে তোমার একদমই এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। জাস্ট দেখো প্রিন্টটা এরকম ভাবে করা, ঠিক আছে? মনে হচ্ছে না কোনো হচ্ছে হ্যান্ড প্রিন্ট, বাট না, এটা টোটালি হচ্ছে এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। এন্ড কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একদমই হচ্ছে একটু পেস্টেল কালার, হট পিঙ্ক, ইয়েলো, ঠিক আছে? এরকম সুন্দর করে কালার ম্যাচিং করে হচ্ছে তোমার, ওয়াও, খুব সুন্দর করে করা না প্রিন্টটা, খুবই সুন্দর করে করা। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আমরা পাচ্ছি এই নিচের দিকে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এন্ড এর সাথে আমরা কিন্তু হচ্ছে যে আমাদের ফ্রন্ট পোর্শনটা আছে তার সাথে কিন্তু এরকম বিশাল বড় একটা কি পাচ্ছি বলতো? এই দেখো রে বাপরে, কি সুন্দর, ঠিক আছে? সামনে জাস্ট নেক পোর্শনটা ফার্স্টে মনে হচ্ছিল না যে আপু এরকম সিম্পল ড্রেসটাকে কেন তো গর্জিয়াস বলতেছে, এই কারণে বলতেছি কারণ বললাম ড্রেসের সাথে অনেক কিছু আছে। এই দেখো তার সাথে কি আছে, দেখছো তার সাথে কি আছে? দেখো আপু সাউন্ড অফ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি বলে? এখন ঠিক আছে নাকি দেখো তো? এখন ঠিক আছে নাকি দেখো তো? ঠিক আছে তো? এখন ঠিক আছে নাকি দেখো তো? ঠিক আছে তো? ঠিক আছে তো আপু? সাউন্ড যা যা দেখতেছো বলো তো আমার সাউন্ড ঠিক আছে কিনা, ঠিক আছে? যারা যা দেখতেছো একটু বলো আপুর সাউন্ড ঠিক আছে কিনা। আমার এখানে তো ঠিক আছে আপু। আপুর সাউন্ড ঠিক আছে কিনা, আমার এখানে সাউন্ড ঠিক আছে। সাউন্ড ঠিক আছে কিনা, আমার এখানে সাউন্ড ঠিক আছে। ঠিক আছে আপু, ঠিক আছে, তুমি একটু আবার ইয়া করো, বের হয়ে আবার ঢুকো, ঠিক আছে, লাইভে। আচ্ছা দেখো, সো এই ড্রেসটা হচ্ছে গর্জিয়াস, হচ্ছে পার্টি কটন এক্সক্লুসিভ, ওকে জি আপু, এখন ঠিক আছে। আচ্ছা দেখো, সো এইখানে দেখো আমরা কি পাচ্ছি, একদম বড় সড়ো একটা হচ্ছে অর্গানজার প্যানেল পাচ্ছি, অর্গানজার, একদম অর্গানজার মানে মসলিনের উপরে জাস্ট এটার এমব্রয়ডারিটা দেখো, ঠিক আছে? বললাম ডিজাইনের কালেকশন এরকম সুন্দর করে গর্জিয়াস করে, আমি উল্টা ধরি সবকিছু, খালি আমি উল্টাই ধরি, আমার হচ্ছে কয়েকদিন ধরে সব উল্টা হচ্ছে আমার, ঠিক আছে? দেখো এই যে দেখছো এরকম সুন্দর করে গর্জিয়াস করে আমরা পাচ্ছি হচ্ছে এমব্রয়ডারি করা, যেখানে হট পিঙ্ক আর হচ্ছে লেমনিশ কালার দিয়ে এই জায়গাটার মধ্যে দেখছো কি সুন্দর ঘন করে করা আছে। তো তুমি যখন এটা তোমার এই জায়গাটার মধ্যে বসাবা, ঠিক আছে, দেখো যখন তুমি তোমার একদম নেক বরাবর এই জায়গাটার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করে বসাবা, এটা কিন্তু একদম এই পর্যন্ত আসবে। এটা লংটা হচ্ছে 8 ইঞ্চি, লংটা কিন্তু 8 ইঞ্চি, সো এটা এই পর্যন্ত আসবে। সো ড্রেসটা একদমই তখন গর্জিয়াস হয়ে যাবে, দেখো একদমই হচ্ছে গর্জিয়াস হয়ে যাবে। সো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? সো আমরা এরকম বিশাল বড় সড়ো একটা প্যাচেস পাচ্ছি ড্রেসটার সাথে। এন্ড নিচের দিকে আসি, চলো নিচের দিকে আসি, এই হচ্ছে তোমার
দামানটা তো এরকম সুন্দর করে প্রিন্ট পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট। এন্ড এটার ব্যাক পার্টটা হবে এইটা, ব্যাক পার্টটা অনেক বেশি গর্জিয়াস। হ্যাঁ, ব্যাক পার্টটা অনেক বেশি গর্জিয়াস। এই হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, এটার সাথে আর কিছু আছে নাকি দেখি তো, দাঁড়াও একটু দেখি কিছু আছে কিনা। না, আর কিছু নাই। সো এটা হচ্ছে তোমার বিশাল বড় একটা প্যাকেজ পাচ্ছি, যেটা হচ্ছে আমার 8 ইঞ্চি মতো চওড়া হবে নেকটাই, ঠিক আছে। এন্ড ব্যাক পার্টের নিচে থাকবে হচ্ছে স্লিভের পোর্শন, স্লিভটা সুন্দর একটা লং স্লিভ হয়ে যাবে। দেখো কেন বলছি, দেখো এই মডেলটা সুন্দর একটা লং স্লিভ ফোর্স। হ্যাঁ, যদি এই মডেল পরে থাকে তুমিও পাবা। হ্যাঁ, তোমারও ঠিক সেম এরকম লং স্লিভ হয়ে যাবে। ওকে, কারণ এগুলো সবই অরিজিনাল, কোনো লোকাল প্রোডাক্ট না। সো দ্যাটস ওয়াই তোমার হচ্ছে ক্যাটালগে যা থাকবে তুমি ঠিক তাই পাবা। এই হচ্ছে ড্রেসটা। ওকে আপু, ব্ল্যাক ড্রেসটার প্রাইস আপু এখন প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিচ্ছি এখনই। এটা হচ্ছে তোমার একদমই তোমরা ধামাকা প্রাইসে পাবা, ঠিক আছে। এগুলা হচ্ছে তোমরা ধামাকা, আজকে সব ড্রেসে আপুরা তোমাদের ধামাকা প্রাইসে দিচ্ছি। এক একটা ড্রেস 3000 4000 টাকা করে, ঠিক আছে। বাট তোমরা আজকে ধামাকা প্রাইসে আমার কাছ থেকে নিবে এই ড্রেসগুলা। আচ্ছা দেখো, এর সঙ্গে থাকছে কি বলতো, এর সঙ্গে থাকছে হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি পিওরের দোপাট্টা। ও মাই গড, একদমই হচ্ছে 5 হাত লম্বা অরিজিনাল পাকিস্তানি পিওরের দোপাট্টা পাচ্ছি। দোপাট্টা তো পুরাই মাখন। হ্যাঁ, দোপাট্টা দেখো পুরাই মাখন। ব্ল্যাকের মধ্যে ড্রেসের মধ্যে যে সকল ডিজিটাল প্রিন্ট ছিল সব আমার দোপাট্টার মধ্যে করা হয়েছে, ঠিক আছে। সো এত সুন্দর ড্রেসটা, ও মাই গড, ড্রেসটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, মানে ব্ল্যাকের সাথে তোমার এত সুন্দর করে তোমার। আচ্ছা, একজনকে আমি দেখলাম জানো, আমার ইয়েতে কমেন্টস করতেছে, এই যে আমার রেকর্ড লাইভে। হ্যাঁ, দেখলাম জানো, আমার ইয়েতে কমেন্টস, সো রেকর্ড লাইভে কমেন্টস করতে আনসার দেওয়া যায় না, হয়তো যদি এখন কমেন্টস করে আনসার দিয়ে দিতাম। তো সে লিখছে যে আমি সবকিছু সুন্দর বলি। এখন তোমরাই বলো, যেটা সুন্দর সেটাকে আমি কিভাবে অসুন্দর বলি বলো তো। এই যে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কি রিয়েলি সুন্দর না বলো তো? এটা কিন্তু রিয়েলি একটা সুন্দর কালেকশন। সো এটাকে আমি অসুন্দর বলতে পারবো বলো? এটাকে অসুন্দর বলার কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নাই। জাস্ট দেখো, প্রত্যেকটা কালেকশন যখন সুন্দর হয় তখন তাকে অসুন্দর আমি কিভাবে বলি। এই দেখো, দেখছো বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছি অরিজিনাল পাকিস্তানি পিওরের। আর এই হচ্ছে কটনের প্যান্টটা। সো এখন বলি এই ড্রেসের প্রাইসটা কত। এগুলা কিন্তু হচ্ছে তোমার 4000 টাকার ড্রেস, ঠিক আছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, 4000 টাকার ড্রেস তোমরা একদমই হচ্ছে স্টুডেন্ট প্রাইসে পাচ্ছ 1850 টাকা, মানে 1850 টাকা। 1850 টাকা দিয়ে এত সুন্দর একটা আনএসি 3 পিস পেয়ে যাচ্ছ। জাস্ট যার লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা। অনলি 1850 টাকা, ঠিক আছে। সরে ফেললাম। ওকে, আচ্ছা এখন চলো আমরা অন্য কিছু কালেকশন দেখি, ঠিক আছে। আর বাকি আপুরা কোথায়? আল্লাহ, বাকি আপুরা কোথায়? কারো কি গিফট লাগবে না বলো? কারো কি গিফট চাই না? গিফটের জন্য শুধু তো আমাকে দেখলে হবে না রে, লাইভটা শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা কিছু এক্সক্লুসিভ ঈদ কালেকশন দেখলাম, কটন এক্সক্লুসিভ। এখন দেখবো হচ্ছে আমরা এখন দুইটা কালেকশন দেখবো, যে দুইটা কালেকশন হচ্ছে আমাদের, বললাম না আমাদের সব টাইপের কালেকশন লাগে। সো এখন দুইটা কালেকশন হবে হচ্ছে তোমার হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে তুমি হচ্ছে কি বলে রাফ ইউজ বলো, ঠিক আছে, বা হচ্ছে কাউকে গিফট করার জন্য বলো, এগুলো হচ্ছে পারফেক্ট। বা যদি কারো হচ্ছে বাজেট খুবই কম থাকে, যাবো আমার বাজেট অনেক কম বাট আমি এটা ঈদ কালেকশন চাচ্ছি, তা নিয়ে নিবা, ঠিক আছে, বাজেট কমের মধ্যে। আপু আমার গিফট লাগবে। আপু গিফট দিব, যাও তোমার কাছে গিফট দিব। হ্যাঁ, হয়তো 500 টাকা গিফটটা পাবা না, বাট কিছু না কিছু গিফট তো আপুর কাছ থেকে অবশ্যই আজকে পাবা, ঠিক আছে। অবশ্যই আজকে আপু কিছু না কিছু গিফট তোমাকে দিয়ে দিব, যাও দিয়ে দিব। আপু কখনো খালি হাতে কাউকে দেই না। হ্যাঁ, দিয়ে দিব। আচ্ছা দেখো তো, ওয়াও না, বলো এটাকে আমি কিভাবে অসুন্দর বলি বলো তো? কিভাবে এই ড্রেসটাকে আমি অসুন্দর বলি? যে ড্রেস বের করতেছি সে ড্রেসই তো সুন্দর, ঠিক আছে। সুন্দর না হলে তো কখনই আমি রেইন ফরেস্ট পেজে অবশ্যই দেখাতাম না লাইভে। আচ্ছা দেখো তো, পিওর কটনের মধ্যে পাচ্ছি, একদম পিওর অথেন্টিক সুতি। সুতি বলতে যেটাকে বলে পিওর অথেন্টিক সুতি। এই ড্রেসটা আজকে তোমরা অনেক বেশি গিফট প্রাইসে পাবা। সো যদি কারো গিফট করার ইচ্ছা থাকে কাউকে নিয়ে নিবা, বা নিজের জন্য মাস্ট বি একটা অবশ্যই নিবা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। বললাম যাদের কিন্তু বাজেট অনেক সীমিত, যে আপু আমার বাজেট অনেক কম, তাদেরকে আমি বলবো আপুরা এই ড্রেসটা নিয়ে নিবা। দেখো এত সুন্দর। ওকে,
আর যাদের আছে অনেক বাজেট তারা তো 4-5টা 6টা ড্রেস তো অবশ্যই নিবা, তাই না? তারা এটা একটা অবশ্যই কিনে রাখবা, ঠিক আছে? দেখো তো কি সুন্দর ড্রেসটা, একদমই হচ্ছে পিওর সুতির মধ্যে পাচ্ছি। ফার্স্ট আমি বডি বল, বডিটা সবার আগে জরুরি। বডিটা হচ্ছে তোমার 82 ইঞ্চি, লং হবে হচ্ছে তোমার 47 পর্যন্ত, ঠিক আছে? ওকে, পিওর সুতির মধ্যে পাচ্ছি। এটার বডি কালারটা যদি বলি, একদম হচ্ছে পুরো ড্রেসটা না রেড কালারের মধ্যে, দেখো রেড কালার, হ্যাঁ মানে বেসটা হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে সুন্দর রেড। রেডটা হচ্ছে তোমার একটু ইয়া টাইপের রেড, আমি একটু দোপাট্টা দেখাই তোমাদেরকে, ঠিক আছে? রেডটা হচ্ছে তোমার কি রেড বলে এটাকে, সিঁদুর লাল নাকি, এক কথা বলতে অথেন্টিক রেড কালার হচ্ছে এটা, হ্যাঁ। সো এই ড্রেসটা কিন্তু পুরো রেড কালারের মধ্যে, বাট রেড কালারের মধ্যে দেখো এরকম সুন্দর করে কিছু প্রিন্ট আছে। প্রিন্টগুলো কালারটা খেয়াল করো, একটু হচ্ছে অফ হোয়াইট কালার, একটু হচ্ছে তোমার ডাস্টি ডাস্টি কালার, ঠিক আছে? তারপর একটু ব্রাউনিশ কালার, পিঙ্কিশ কালার, তো এরকম করে না রেড কালারের মধ্যে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। আপু আপনার সবগুলো ড্রেসে আমার ভালো লাগে। আপু প্রত্যেকটা ড্রেসই সুন্দর না বলো তো, আমি কিভাবে অসুন্দর বলি? দেখো তুমি নিজেই বলতেছো আপু আমার ভালো লাগে, সো আমার নিজেরও তো ভালো লাগে, দ্যাটস ওয়াই আমি সুন্দর বলি। দেখো তোমরা নিজেরাই বলো এই ড্রেসটা দেখছো কিরকম সুন্দর। আজকে আপু আজকে কি 500 টাকা গিফট এই যে আসছে, দেখো এতক্ষণ পরে আসছে, এতক্ষণ পরে। কতক্ষণ হয়েছে আমি লাইভে আসছি বলো তো? আর 2টা ড্রেস বাকি আছে। এতক্ষণ পরে সেই কথাটা বলতেছো, আমি তো বললামই যে পুরো রমজান মাস জুড়ে এই গিফটটা থাকবে, পুরো রমজান মাস জুড়ে এই গিফটটা থাকবে। তোমরা প্রিপেয়ার হয়ে থাকো না কেন বলো? আমি তো আমার টাইম টেবিল বলেই দিছি যে আমি 8:30 9টার মধ্যে থেকে লাইভে থাকবো, ঠিক আছে? তো দেখো সেরকম সুন্দর করে হচ্ছে সুন্দর একটা অথেন্টিক রেড কালারের মধ্যে এরকম সুন্দর করে কিছু প্রিন্ট আছে। প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এরকম পুরো হচ্ছে প্রিন্ট করা পাচ্ছি, পুরো ড্রেসটা এরকম প্রিন্টেড পাচ্ছি ফার্স্টে, এবং প্রিন্টগুলো দেখো কিরকম গর্জিয়াস লাগতেছে, দেখছো? আচ্ছা, এন্ড এটা হচ্ছে আমার হচ্ছে নেকটা, যেটা দেখো তো কি সুন্দর চিকচিক করতে, দেখো তো কি সুন্দর চিকচিক করতেছে পুরো নেকটা। ফার্স্টে একটা এক কাপড়ের কাপড় বসানো হয়েছে, এরপর হচ্ছে তোমার পুরো নেক পোর্শন জুড়ে আমরা কিছু সিকোয়েন্সের কাজ পাচ্ছি, দেখো কিছু সিকোয়েন্সের কাজ প্লাস কিছু এমব্রয়ডারি পাচ্ছি, দেখতেছো? উফ, ভালোবাসার মতো একটা ড্রেস, হ্যাঁ ভালোবাসার মতো একটা ড্রেস দেখাচ্ছি। এই দেখো, দেখছো এরকম গর্জিয়াস একটা লুক দিবে। ওকে, এই ড্রেসটার প্রাইস কি হওয়া উচিত ছিল না বলো তো? আমি যদি প্রাইস এই ড্রেসের প্রাইসটা বলি, যে আপু ড্রেসের প্রাইসটা হচ্ছে তোমার 15 থেকে 1600 টাকা, আমি কি ভুল বলবো বলো তো? ভুল বলা তো উচিত না আমার, বাট বললাম না একদমই তোমরা মানে ঈদ উপলক্ষে প্রত্যেকটা ড্রেসে তোমরা ডিসকাউন্ট পাচ্ছ, ঠিক আছে? দেখো এরকম সুন্দর করে পুরো প্রিন্ট থাকছে, নেকটা থাকছে অনেক বেশি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, এন্ড দেখো দামানটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দামানটার মধ্যেও থাকছে এরকম সুন্দর করে একদমই হচ্ছে মানে পিটাই পিটাই করে, মানে কোন জায়গা ফাঁকা নাই, হ্যাঁ একদম ঘন করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, দেখছো? এটা কিন্তু প্যানেলটা। ওকে, সো দেখো তো ড্রেসটা কেমন লাগে গায়ে যখন বানাবা, এ দেখো দেখো কেমন লাগে, দেখো এই দেখছো, ওয়াও না, সি ওয়াও। আচ্ছা, এটা লংটা 48 হবে, ভুল বলছি, লংটা 48 হবে, বাট বডি 82 ইঞ্চি হবে, যেহেতু সুতি কাপড় তো চেপে আসবে নরমাল, যেহেতু পিওর সুতি তার সাথে আমি একদম অথেন্টিক সাইজটা বললাম 82 ইঞ্চি তোমার বডিটা হবে, ঠিক আছে? বাট লংটা তোমার 48 পর্যন্ত হয়ে যাবে। আচ্ছা, সেই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এন্ড এই হচ্ছে ব্যাক পার্টটা। এই ড্রেসটা কেউ মিস করবা না, নিয়ে নিবা, ঠিক আছে? নিয়ে নিও। ওকে, আচ্ছা স্লিভটা আসবে হচ্ছে, স্লিপটা আসবে নিচ থেকে, এই যে নিচ থেকে স্লিপটা আসবে, এগুলো ইন্ডিয়ান কালেকশন তো ইন্ডিয়ান মানে হচ্ছে একদম সেম সেম কালারের স্লিপ থাকবে, স্লিপটা হচ্ছে নিচ থেকে আসবে, সুন্দর একটা মোটামুটি লং স্লিভ হয়ে যাবে, ঠিক আছে? তুমি প্যানেল ট্যানেল ইউজ করে বানাবা, সুন্দর লং স্লিভ হয়ে যাবে। সো এই হচ্ছে তোমার ড্রেসটা। এখন আসি ড্রেসের সাথে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে একদমই পিওর সুতি, একদম পিওর সুতির ড্রেস, পিওর সুতির দোপাট্টা, নামাজি ওড়না, টুকটুকে লাল কালার, ঠিক আছে? টুকটুকে লাল কালার। আপু এটার প্রাইস কত? হ্যাঁ বলছি বলছি রে, পাগল হয়ে যাচ্ছে, বলছি। তো টুকটুকে লাল কালারের মধ্যে খুব সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট না সরি জয়পুরি প্রিন্ট থাকছে, ঠিক আছে? খালি ডিজিটাল প্রিন্ট বলতে বলতে মুখে এটাই চলে আসছে। জয়পুরি প্রিন্ট পাচ্ছি দোপাট্টার সাথে, এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, তোমার থাকছে 2 গজের, 2.5 গজের উপরে প্যান্টের কাপড়, নরমাল সুতির মধ্যে পাচ্ছি, সুন্দর একটা রেড কালার। সো এটার প্রাইসটা বলি, এটার প্রাইসটা হচ্ছে 1250 টাকা। 1500 টাকার ড্রেস তোমরা 1250 টাকা দিয়ে পাচ্ছ। যা লাগবে তাতে একটা স্ক্রিনশট নিবা, দেন তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসার অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে ফেলবা। আমি বারবার বলতেছি আপুরা ওয়েট করবা না, ওয়েট করলে আপুরা ড্রেস পাবা না, যে কিনা ওয়েট করবা সে কিন্তু ড্রেস পাবা না, সো ড্রেস নিয়ে নিবা। আচ্ছা, লাস্ট ওয়ান কালেকশনে দেখাই, এই হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন, যেটা হচ্ছে কত টাকা দিয়ে,
আর যেটা যেটা হচ্ছে তোমার 1350 টাকা, এটা কিন্তু এটা হচ্ছে ইক্কাত কালেকশন না নাকি? হ্যাঁ, তো ইক্কাত কালেকশনের ড্রেসটা, এটার একটা নতুন কালার আসছে, ঠিক আছে? ইক্কাত ছিল না কি ছিল ভুলে গেলাম তো, আমি তো নামটা ভুলে গেলাম, কি জানি কালেকশন ছিল একটা, ওটা নিউ একটা কালার আসে। দেখো এই যে, ওয়াও, আজকে সব ড্রেসই ওয়াও, তাই না? মানে কোন ড্রেসটাকে তুমি পচা বলতে পারবা না, ঠিক আছে? দেখো একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি। এটার বডিটা হবে হচ্ছে 82 ইঞ্চি, লং 47 পর্যন্ত হবে। একদম পিওর সুতি, কালারটা হচ্ছে তোমার একদমই হচ্ছে ব্রাউনিশ মাস্টার্ড ইয়েলো, না ব্রাউনিশ একটু, হ্যাঁ একটু ব্রাউনিশ, মানে কি একটু কাঁচা কাঁচা টাইপের মাস্টার্ড ইয়েলো কালার। এন্ড তার মধ্যে এরকম সুন্দর করে কিছু প্রিন্ট আছে, ফার্স্টে কিছু প্রিন্ট আছে, হ্যাঁ দেখো কিছু প্রিন্ট আছে ফার্স্টে, পুরো ড্রেসটার মধ্যে আমরা কিছু প্রিন্ট পাবো, ঠিক আছে? শুধু প্রিন্ট দিয়ে শেষ না, তার উপর হচ্ছে ফুল ড্রেসটার মধ্যে আমরা, এই যে এখান থেকে শুরু হয়েছে, ফুল ড্রেসটার মধ্যে আমরা কি পাচ্ছি বলতো? এরকম সুন্দর করে জারি সুতোর কাজ পাচ্ছি, পুরো ড্রেসটা কাজ করা, দেখো পুরো ড্রেসটা কাজ করা, জারি সুতোর কাজ করা পুরো ড্রেসটা, এবং খুব লাইট ওয়েটেড, খুব লাইট ওয়েটেড কাজ করা, তোমার হেভি মনে হবে না। এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় থাকছে হচ্ছে পাতি স্টোন, ঠিক আছে? দেখো পাতি স্টোন কাজ আছে প্রত্যেকটা জায়গায় জায়গায়। ওয়াও, এত গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে? এই দেখছো পুরোটা হচ্ছে কাজ করা, এই হচ্ছে দামানটা, দামানটাও কিন্তু কাজ করা, এই দেখো এই যে দেখছো দামানটাও কিন্তু কাজ করা, হ্যাঁ পুরোটা জারি সুতোর কাজ করা, এন্ড হচ্ছে তোমার প্যানেল লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্টটা, প্লাস এই হচ্ছে নিচ থেকে স্লিভটা পাচ্ছি, স্লিভটা এরকম দুইটা ভাগে থাকবে, স্লিভে তোমার এরকম লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই ড্রেস দেখে একটা কথা মনে পড়ে তোমাদের সাথে শেয়ার করি, একটা আপু ড্রেস অর্ডার করছিল, এই যে এই ড্রেসগুলো, হ্যাঁ এগুলোর ব্র্যান্ডের নামটা হচ্ছে ইক্কাত ব্র্যান্ড না নাকি ইবাদত কালেকশন, আমি আসলে নামটা ভুলে গেছি। হ্যাঁ, সো এই ড্রেসটা, এই কালেকশনের মধ্যে একটা কালার আছে, আমার পেজ আলহামদুলিল্লাহ অনেক হিট হয়েছিল ব্লু কালারের মধ্যে, তো ওটা অর্ডার করছিল। তো সে ভাবছে, দেখো সে কিন্তু লাইভ দেখে নাই, সে কি করছে, সে একটা পিকচার দেখে অর্ডার করছে, পিকচারে সে বুঝে নাই যে পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, সে বুঝে নাই। যখন সে পাইছে তখন সে বলতেছে আল্লাহ আপু এই ড্রেসটা পুরো কাজ করা। দ্যাটস ওয়াই আমি তোমাদেরকে বলতেছি তোমরা অবশ্যই লাইভ দেখে অর্ডার করবে। দেখো আমি লাইভে কিন্তু বারবার বলতেছি যে ড্রেসটা পুরোটাই হচ্ছে তোমার কাজ করা, এবং কাজটা হচ্ছে তোমার জারি সুতোর কাজ করা, ওকে, প্লাস পাতি স্টোনের কাজ করা, এবং পুরো ড্রেসটার কাজ যে আছে খুব লাইট ওয়েটেড, ঠিক আছে? সো অবশ্যই লাইভ ফলো করে অর্ডার করবা, কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা, সব তো দেখিয়ে দিলাম তাই না? স্লিভ দেখাইছি না? স্লিভও দেখাইছি। এখন আসি আমি দোপাট্টার দিকে, ঠিক আছে? এই হচ্ছে আমার ড্রেসটার সাথে দোপাট্টা, দেখো ফুল ড্রেসটা কাজ করা, প্লাস দোপাট্টাও পাচ্ছি কাজ করা। বারবার শুনে রাখো, ড্রেসটা কাজ করা মানে হচ্ছে কোনো দিকে কাজ এতটুকু কমতি নাই। হ্যাঁ, জারি সুতোর কাজ, পাতি স্টোনের কাজ জায়গায় জায়গায় করে করা, ঠিক আছে? ওয়াও জোস, হ্যাঁ আপু জোস তো হবে, জোস কালেকশন নিয়ে আসছি না। প্লাস দেখো এটার দোপাট্টাও কিন্তু কাজ করা, হ্যাঁ একদমই হচ্ছে তোমার নামাজি ওড়না পাচ্ছি পিওর সুতির মধ্যে, একদমই হচ্ছে ব্রাউনিশ মাস্টার্ড ইয়েলো, মানে কালচা মাস্টার্ড ইয়েলোর সাথে এরকম পুরো দোপাট্টায় হচ্ছে আমি কাজ পাচ্ছি। প্রিন্টের পাশাপাশি আপু এই ড্রেসটার ইউনিক, হ্যাঁ আপু এই ড্রেসটা হচ্ছে তোমার অনেক সুন্দর, এবং ড্রেসটা পুরোটাই হচ্ছে তোমার সরি মানে দোপাট্টা পুরোটাই হচ্ছে কাজ করা, ঠিক আছে? মানে কোনো জায়গায় বললাম না এই ড্রেসের কোনো জায়গায় কাজ করা বাকি নেই। সো এক কথায় বলতে কি বলতো, খুব গর্জিয়াস লুকিং এর একটা ড্রেস, অনেক গর্জিয়াস লুকিং এর একটা ড্রেস পাচ্ছি। ওয়াও, এন্ড থাকছে প্যান্টের কাপড়, কাপড়টা কটনের হবে, পিওর নরমাল সুতি, একদম 2 থেকে আড়াই গজের, না আড়াই গজের মধ্যেই পাবা। সো এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা, 1350 টাকা একদম ফিক্স। যার লাগবে সে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলবে, অনলি 1350 টাকা, ঠিক আছে? আর আমার পরা ড্রেসটা হচ্ছে 1390 টাকা, যার লাগবে নিয়ে নিবা। আচ্ছা আমি এখন বলি, আজকে আপু নাম কি রকিবুল হাসান আপু, তুমি যেহেতু এত কষ্ট করছো, তোমার গিফটটা কি জানো? তোমার গিফটটা হচ্ছে তোমার 150 টাকা হচ্ছে, তুমি যে ডেলিভারি চার্জটা ফ্রি, মানে তুমি যে বিকাশ করো 150 টাকা, ওটা তোমার করতে হবে না, তুমি হচ্ছে একদম ডেলিভারি চার্জ ফ্রিতে, ঠিক আছে, একদম ড্রেস অর্ডার করতে পারবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আর তুমি যেহেতু আমার অনেক ওল্ড কাস্টমার, দ্যাটস তোমার হচ্ছে টাইম টেবিল লাগবে না, যে আমি যেটা করি 3 দিনের সময় দিই, তোমার 3 দিনের সময় লাগবে না, তুমি তোমার যখন মন চায় তুমি ড্রেস অর্ডার করতে পারো। বাট আমি তোমাকে একটা কথাই বলবো যে আসলে আমার পেজে ড্রেস থাকতেছে না, পুরো ড্রেস একদম স্টক আউট হয়ে যাচ্ছে। সো তুমি যত লেট করবা তোমার জন্য প্রবলেম হবে, তুমি ড্রেস পাবা না, ঠিক আছে? তাই তোমার যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তুমি ঝটপট অর্ডার করে ফেলো, যেহেতু বিকাশে ঝামেলা নেই তোমার, তাই না? যেহেতু ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছ, অর্ডার করে ফেলো, ঠিক আছে? তো তোমার গিফটটা হচ্ছে এটা। সো
আজকে লাইভ হচ্ছে এই পর্যন্ত। আজকে তো 500টা গিফট আমি কাউকে দিতে পারলাম না, কারণ অথেন্টিক অরিজিনাল শেয়ারার কেউ হও নাই, ঠিক আছে? ওই একজনই শেয়ার করছে যে আপু, তাকে তো আমি গিফট দিলাম, বাট অথেন্টিক অরিজিনাল শেয়ার হতে হবে 40 থেকে 50টা গ্রুপে, এন্ড হচ্ছে কমেন্টস করে উইনার হতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে লাইভে আমরা অল ড্রেস কালেকশন, ঠিক আছে? ওকে আপু, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা ওকে আপু, তুমি খুশি থাকলে আমি খুশি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে লাইভে আমরা অল ড্রেস কালেকশন। কালকে আমি আবারও চলে আসবো লাইভে ঠিক সেম টাইমে, ঠিক আছে? 7টা থেকে 9টার মধ্যে থাকবো, এবং প্রত্যেকদিনই হচ্ছে রেন ফরেস্ট পেজে তোমরা নিউ নিউ কালেকশন পাবা, এবং প্রত্যেকদিনই হচ্ছে একটাই গিফট থাকবে। সেটা কি বল? সেটা হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ। তো একদম লাইভগুলো মিস করো না। আমি এই ড্রেসগুলোর পিকচার আর ভিডিও পোস্ট করে দিব। সো আল্লাহ হাফেজ, বাই বাই।